এগলেস ক্যারামেল কাস্টার্ড পুডিং মানে ডিম ছাড়াই ক্যারামেল কাস্টার্ড পুডিং রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ সুস্বাদু খেতে লাগবে। আর পুরো ডিটেইল রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, প্লিজ আমার চ্যানেল ভিজিট করে ডিটেইল রেসিপি দেখুন আর আপনারাও বানিয়ে এনজয় করুন। রেসিপি পছন্দ হয়ে থাকলে ভিডিওটিকে নিশ্চয়ই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।